হে বস, কেমন আছো তোমরা? ফাটাফাটি। বাড়া যত ভাবি যে ভালো হয়ে যাবো, একটু ভদ্র ছেলে হবে, চাল চুটা। কিন্তু এইসব মাগিদের জ্বালায় দেখছি আর সেটাও হবে না। সঠিক বলেছেন। বাড়া সকালবেলায় ঘুম থেকে উঠে রাস্তায় বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। আচ্ছা, আর ঠিক তখনই রাস্তায় আবার এই রেন্ডিবাজ মামনিটির সাথে দেখা। বলেন কি? মামনি আবার দেখি রাস্তাতেও রিল বানাতে শুরু করে দিয়েছে। এতদিন তো বাড়া মামনি নিজের ঘরের মধ্যে নিজের মাইগুলোকে দাবিয়ে রিল বানাচ্ছিল, এখন আবার দেখি রাস্তায় নিজের মাইগুলোকে দাবিয়ে না রিল বানাচ্ছে। মেয়েটা লজ্জা শরম বলে কিচ্ছু নাই। তাহলে একবার ভেবে দেখেছো যে মামনি কত বড় লেভেলের রেন্ডিবাজ? शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो। নেই বলছি মামনি নিজের দুটো বড় বড় দুধের ফ্যাক্টরি আছে বলে কি সেগুলোকে যেখানে সেখানে দেখিয়ে বেড়াতে হবে? তুমি যত বড়ই দুধ বালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে। तुम मांगो जान दे दूं। এই দেখো বাড়া পেছনে তো আবার একটা কাকাও আসতে দেখছি। কাকা কিছু দেখলে নাকি গো? আর বলছো কেন ভাইপো, সকালবেলা ঘুম থেকে উঠে কাজে বেরিয়েছি, ফার্স্ট সকালেই এই রেন্ডিবার দামড়া মাগিটার কুকীর্তি দেখতে হলো। বাংলা আজকের পুরো দিনটা একেবারেই খারাপ যাবে, বুঝতে পারছি। বলছি মামনি, তোমার যদি অতই কুরকুরে বাজ তাহলে রাস্তাঘাটে যেখানে সেখানে এইসব নোংরামি ভিডিও না বানিয়ে না বিখ্যাত কোলা কোম্পানির মালিক জনি দাসের সাথে যোগাযোগ করতে পারো। দেখবে তোমার সমস্ত কুরকুরে বাড়ি না একবারে মিটিয়ে দেবে। আসো খেলবো, খেলা হবে।